আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আর আজকে দেখো দেখতে দেখতে 11টা রোজা হয়ে গেল। আর আশা করি তোমাদের রোজাগুলো খুব ভালোই কাটছে। আমারও আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। আর এখানে দেখো সকালে, রোজার দিন সকালে সেরকম বেশি কাজ থাকে না, তো তাও আমি এখানে শুরু করে দিয়েছি আমার কাজগুলো। তো এখানে আমি আটা নিয়ে এসেছিলাম, তো আটাটা আমি কন্টেনারে ঢেলে রাখছি। প্রত্যেক দিনে যেসব কাজগুলো থাকে সেগুলোই শুরু করে দেওয়া হয়েছে। আর রান্না তো সেরকম সকালের দিকে থাকে না, তো একটু বেলা করে রান্না বসাবো, শুধু আহানাফের জন্যই করব। আর আমি কি করি, একটু দেরি করে রোজার মাসে রান্নাটা শুরু করি, মানে যেমন হচ্ছে তোমার 12টা সাড়ে 12টার দিক করে আহানাফেরও খাওয়া হয়ে যায়, আর আমিও রাত্রেরটা করে নিই। কারণ হচ্ছে ইফতারি খোলার পর, রোজা খোলার পর আর মানে ভালো লাগে না রান্না করতে, তো আমি একটু লেট করি রান্নাটা বসিয়ে দিয়ে একবারই করে নিই রাত্রেরটাও। আর এখানে যেমন রোজার জন্য ছোলা ভিজিয়ে দেওয়া হয়, সেটাই ভিজিয়ে দিয়েছি আমি। আর এই টাইমে ছোট ছোট অনেক কাজ থাকে, ছোট ছোট, কারণ হচ্ছে একবারে তো খাওয়া দাওয়া হয় না, তো টুকটুক করে অনেকগুলো সারাদিনই কাজের মধ্যে কেটে যায়। আর এখানে দেখো আমি তোকমারি ভিজিয়ে দিচ্ছি, এটা শরবত বানাবো বলে। তো এটা এখন থেকে ভিজিয়ে দেবো, তো যতক্ষণ ইফতারের টাইম হবে ততক্ষণ এটা ফুলে যাবে। আর এটা দেখো আমার হয়ে গেছে, আমি এটা রেখে দিচ্ছি। আর এখানে দেখো আমি রান্না বসিয়ে দেবো, তো প্রেশার কুকারে একবারই সব কিছু করে নেব আমি এখানে। তো আজকে আমি আর এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তো আজকে আমি ইফতারে একটা স্পেশাল জিনিস বানাবো, তো সেটাই আমি তোমাদের সাথে মানে শেয়ার করব। তো এখানে দেখো টমেটোগুলো কেটে দিচ্ছি, তো আর প্রেশার কুকারে দিয়ে দেবো। আর কিছুদিন আগে পর্যন্ত আমি প্রেসার কুকার ইউজ করতাম না, আর এই ইদানিং করে আমি প্রেসার কুকার ইউজ করা শুরু করেছি। মানে ইউজ করতাম না, ইউজ করতাম কিন্তু খুব কম ইউজ করতাম। তো এখন আমি ইউজ করছি, দেখছি যে আমার রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কমপ্লিট। আর কারণ হচ্ছে যে এক তো হচ্ছে আমি প্রেসার কুকারে রান্না করলে ঠিক টেস্টটা আসতো না, আর দ্বিতীয়ত হচ্ছে আমার প্রেসার কুকারটা ধুতে একটু বিরক্তই লাগতো। তো এখন দেখছি না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তার জন্য আমি এখন একটু বেশি প্রেসার কুকার ইউজ করছি। আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আমি ফ্রেশও হয়ে গেছি। আর এখন আমি একটুখানি বসে পড়েছি পড়ার জন্য। আর এখন দেখো বৈকাল হয়ে গেছে, আর আমি তোমাদের সঙ্গে যে বলেছিলাম স্পেশাল ইফতারির জন্য একটা ডিশ বানাবো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ব্রেড পার্সেল বানানো। তো তার জন্য আমার লাগছে বাটার, চিজ, ব্রেড, আর হচ্ছে চিকেন, মেয়োনিজ, আর টমেটো কেচাপ। তো এখানে দেখো ব্রেডটাকে আমি একটুখানি হাত দিয়ে প্রেস করে নিয়েছি, নেওয়ার পর এখানে মেয়োনিজ আর সস দিয়ে, টমেটো কেচাপ দিয়ে মিক্সড করে নিয়েছি, একটা সস মতন বানিয়ে নিয়েছি, নিয়ে ওটা ব্রেডে লাগিয়ে দিয়েছি। তারপরে এখানে চিকেনগুলোকে আমি দিয়ে দিয়েছি, তারপরে এর ওপর দিয়ে আমি একটুখানি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। তারপর তার উপরে আমি একটুখানি অরিগানো দেবো, আর হচ্ছে একটু স্লাইস চিজটাও দিয়ে দেবো, যেটা স্যান্ডউইচে দেয় ওটা দিয়ে দেবো। দিয়ে এটাকে এইভাবে কোন করে ফোল্ড করে দেবো, আর ওপর দিয়ে সাইডগুলোতে একটুখানি বাটার আর গার্লিক মিক্সড করে ওটা ওই বাটারটা লাগিয়ে দেবো। আর তারপর এটা আমি বেক করবো। তো দারুণ হয় এটা, টেস্টি, মানে খুব টেস্টি হয় এটা। আর খেয়ে যদি একবার খাও তো একদম ভুলবে না এটা, মানে বারবার খেতে ইচ্ছে যাবে। আর এইভাবে আমি বানিয়ে নেব। আর এটা আমি তাওয়াতেও বানানো যায়, কিন্তু আমি এটা ওটিজিতে বানাবো আজকে। আর এখানে দেখো মজরেলা চিজটা আমি আর গ্রেট করছি না, একে তো লেট হয়ে গেছে ইফতারির জন্য, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে ছুরি দিয়ে কেটে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো টুথপিক দিয়ে এটাকে একটুখানি টাইট করে দেবো। আর এই ব্রেডটা যখন বানাবে সব মানে মনে রাখবে তোমরা যে যেটা ফ্রেশ ব্রেড হয় সেটাই নেবে, কারণ হচ্ছে একদিন পুরনো ব্রেড হলে এখান দিয়ে ভেঙে যাবে। তো আমারটা একটু পুরনো ব্রেড ছিল, তো একটু একটু খুলে যাচ্ছিলো, তো ফেটে যাচ্ছিলো, তো একটু এরকম হচ্ছিলো। কিন্তু এটা যদি একদম ফ্রেশ ব্রেড হয় তো এটা হবে না, তো তোমরা ওটা খেয়াল রাখবে। আর এখানে দেখো আমার হয়ে গেছে, আর আমি একটুখানি জোগাড় লাগিয়ে নিয়েছি। আমার কাছে কোনো বাটার পেপার ছিল না, তো আমি বাটারের গায়ে যে পেপারটা লাগানো ছিল সেটা লাগিয়ে নিয়েছি, যাতে এই ওটিজি ট্রেটা নষ্ট না হয়। আর এখানে দেখো ওপর দিয়ে আমি একটুখানি চিজকেও গ্রেট করে দিচ্ছি, মজরেলা চিজকে, যাতে এটা মানে আরও সুন্দর হয়ে যায়। তো এখানে আমার রেডি হয়ে গেছে এগুলো, আমি আজকে এটাই বানিয়েছি। এবার আমি এটা বেক করতে দেবো। Sefati.
তো এখানে দেখো ওটিজি অন করে দিয়েছি আর আমি এটা টোস্ট মোডে দিয়েছি যে 10 মিনিট, তো 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তো আমি এটা 10 মিনিট দিয়েছি। তো একটু একটু মাঝে মাঝে চেক করে নেব, যে যখন দেখবো যে এটা কালার এসে যাচ্ছে তো তখন এটাকে বের করে নেব। তো এই দেখো এখানে আমার হয়ে গেছে কমপ্লিট, আর এই দেখো কি সুন্দর কালার হয়েছে, আর এটা একদম ডিলিশিয়াস, ক্রিমি, ইয়াম্মি, যা বলবে, মানে এত দারুণ খেতে। তো মানে খুব দারুণ। আমাকে তো, আমার ফ্যামিলিতে তো সবাই মানে খুব মানে এটার কী বলে চাহিদা আছে যে না এটা করে। ইফতারে আমি এটা 2-3 বার বানিয়ে নিয়েছি। ইফতারের আগে এগুলো কি হচ্ছে, আল্লাহ আল্লাহ করতে হয় না? আল্লাহ আর আলহামদুলিল্লাহ আজকে এটা আমাদের ইফতার। এখানে দেখো আলুর পাকোড়া আছে, স্যালাড আছে, ফ্রুটস আছে, আর ব্রেড পার্সেল আছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু আছে এখানে। আর আজকে আমার একটু লেট হয়ে গেছে, আর এখানে দেখো আমরা সবাই বসে ওয়েট করছি আজানের জন্য। আর আজান হয়ে গেছে, আর আমরা এবার ইফতারি করছি। देख सकते हैं ये अभी पूरा चावल धुआ धुआ के खाएंगे। नहीं ऐसे जो अस्ती है यार। দারুণ হয়েছে। ভালো হয়নি, দারুণ হয়েছে। আর ইফতারির পর এখন হচ্ছে চা। আর এখানে দেখো আমি দইয়ের শরবত বের করে নিয়েছি, চা খেয়ে নেওয়া হয়েছিল, তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে এশার নামাজের টাইম, প্রায় 9টা বাজছে। আর আমি এখন দইয়ের শরবতটা খাবো। আর আমার এটা অনেক দিনেরই অভ্যাস যে আমি এই শরবতটা এশার নামাজের আগেই খাই। তো এখানে আমি একটুখানি আরাম করে বসে শরবতটা খাবো, তারপরে আমি নামাজ পড়তে বসবো। আর আজকের ব্লগটা এতটাই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলে নতুন হও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।